আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা কথা বলবো ক্লাস 9-10 এর ইউনিট 4 লেসন 1 নিয়ে। আর আমরা কথা না বাড়িয়ে চলো শুরু করি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এসএসসি ইউনিট 4 আর উই এভার লেসন 1 দ্য ফেরি বোট, এই শিরোনামে আজকে আমরা এই চ্যাপ্টারটি শুরু করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কিছু ওয়ার্ড যেখানে ইয়েলো কালার করেছি এবং কিছু সেন্টেন্স রেড কালার করেছি। আমি প্রথমেই ইয়েলো কালারের ওয়ার্ডগুলোর ওয়ার্ড মিনিং তোমাদেরকে বলে দিব এবং পরবর্তীতে আমি তোমাদেরকে যে রেড কালারের ওয়ার্ড সেন্টেন্সগুলো আছে এই সেন্টেন্সগুলো তোমরা সাধারণত বলবা যে কোন টেন্সে আছে, তোমরা কমেন্টে জানাবে ইনশাল্লাহ, এবং আমি শেষে বলে দেব যে এই সেন্টেন্সগুলো কোন টেন্সে আছে। যাই হোক, চলো শুরু করি। প্রথমে আমরা একটা ওয়ার্ড পাচ্ছি এওয়ার। এওয়ার শব্দের অর্থ হচ্ছে সচেতন। তারপরে ইয়েলো কালারের আর একটা ওয়ার্ড ক্রস, ক্রসড পাস্ট পার্টিসিপল ফর্ম, ক্রস পার হওয়া। তারপর আরেকটা ইয়েলো ওয়ার্ড দেখা যাচ্ছে ক্লিয়ারলি। ক্লিয়ারলি শব্দের অর্থ হলো পরিষ্কারভাবে। তারপর আরেকটা ওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি রিমেম্বার। রিমেম্বার মানে স্মরণ করা। তারপরের ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি হ্যাপেন্ড। হ্যাপেন্ড, হ্যাপেন্ড মানে ঘটেছিল। তারপরে আমরা আরো ওয়ার্ড দেখতে পাচ্ছি এলো বাস্কেটস। বাস্কেট মানে ঝুড়ি, বাস্কেটের সাথে যোগ হয়েছে সোলজার্স, কাঁধ। এখানে আরেকটা আমরা ওয়ার্ড এখানে দেখতে পাচ্ছি হেডস। হেডস ওয়ার্ড, হেডস মানে মাথা। আমরা এখানে আরেকটা ইয়েলো ওয়ার্ড খুঁজে পাচ্ছি ওয়েদার। ওয়েদার মানে আবহাওয়া। আবার তারপরে আমরা দেখতে পাচ্ছি শাউটেড মানে চিৎকার করে বলা। একটা ফ্রেজ আমরা দেখতে পাচ্ছি অন বোর্ড, কাঠের তৈরি নৌকা। স্নেক মানে ডুবে গেল বা ডুবে যাওয়া, সিং থেকে স্নেক। ক্যাজুয়ালিটিস মানে হতাহত। সুয়াম, সুইম থেকে সুয়াম, সাঁতার কাটা। স্টাফ, স্টাফ শব্দের অর্থ মালামাল। ওভারক্রাউডেড, ওভারক্রাউডেড শব্দের অর্থ ভিড়, অতিরিক্ত ভিড় যেটাকে বলে। ক্রাউড মানে ভিড়, ওভারক্রাউডেড মানে অতিরিক্ত ভিড় বা অতিরিক্ত বোঝা, অতিরিক্ত বোঝাই করা। ওয়েট, আমরা ওয়েট থেকে ওয়েটেড। ওয়েট মানে সাধারণত অপেক্ষা করা, ওয়েটেড মানে অপেক্ষা করলো বা আই ওয়েটেড আমি অপেক্ষা করলাম। ট্রিপ, পরবর্তী, নেক্সট ট্রিপ মানে পরবর্তী ধাপের জন্য বা পরবর্তী যাত্রার জন্য। যাই হোক, তারপরে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে ইয়েলো কালারের রেড কালারের যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছ এই সেন্টেন্সগুলোর অবশ্যই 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 তোমরা কমেন্ট করবা যে এটা কোন টেন্সে আছে। আর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কোয়েশ্চেনগুলো আমাদেরকে জানাবা এবং পরবর্তীতে আমি আরো তোমাদেরকে জানানোর চেষ্টা করব। যদি তোমাদের কোনো সমস্যা হয় কমেন্টের উত্তর দেব ইনশাল্লাহ। দেখা যাক, আমরা শুরু করি। প্রথম সেন্টেন্সটাই দেখতে পাচ্ছি আমরা এইখান থেকে শুরু করে এইখানে পর্যন্ত একটা সেন্টেন্স। ইজ দেয়ার এনিবডি হিয়ার হু হ্যাজ এভার ক্রসড এ রিভার বাই এ কান্ট্রি বোট। ইজ দেয়ার এনিবডি, ইজ দেয়ার এনিবডি হিয়ার, এখানে কি কেউ আছে?
হু যে হ্যাজ এভার ক্রসড নদী পার হইয়াছে, এ রিভার নদী পার হইয়াছে, বাই এ কান্ট্রি বোট দেশীয় নৌকায়। আই হ্যাভ আমি আছি, টিচার শিক্ষক, আমি আছি শিক্ষক, সেড জামিল জামিল বলল। তাহলে এই সেন্টেন্সটার আমরা আবার যদি মিনিং করি, ইজ দেয়ার এনিবডি হিয়ার, এখানে কি কেউ আছে, হু হ্যাজ এভার ক্রস এ রিভার বাই এ কান্ট্রি বোট, যে দেশি নৌকায় নদী পার হইয়াছে। আই হ্যাভ টিচার সেড জামিল, জামিল বলল যে হ্যাঁ শিক্ষক আমি আছি। অ্যান্ড এবং আমি ক্লিয়ারলি রিমেম্বার পরিষ্কার স্মরণ করতে পারছি, হোয়াট হ্যাপেন কি ঘটেছিল, কি ঘটেছিল ইন দ্যাট জার্নি ওই জার্নিতে, দিস নয় দ্যাট ওই জার্নিতে। পাস্ট, উড ইউ প্লিজ টেল আস হোয়াট হ্যাপেন, উড ইউ প্লিজ টেল আস, আমাদেরকে কি অনুগ্রহ করে বলতে পারবে, হোয়াট হ্যাপেন কি ঘটেছিল। এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। দ্য টিচার আস্কড, শিক্ষক জিজ্ঞাসা করলো। ওকে ঠিক আছে টিচার শিক্ষক, ঠিক আছে শিক্ষক। ইট হ্যাপেন এটা ঘটেছিল, হোয়েন যখন আই ওয়াজ ইন ক্লাস 6, যখন আমি ষষ্ঠ শ্রেণীতে পড়তাম। তাহলে খেয়াল করো এখানে শ্রেণী শিক্ষক বলতেছে যে এই আমাদেরকে কি অনুগ্রহ করে বলতে পারবে যে সেখানে কি ঘটেছিল। টিচার বলতেছে, টিচার জিজ্ঞাসা করলো, জামিল বলতেছে যে ঠিক আছে টিচার, এটা ঘটেছিল যখন আমি ষষ্ঠ শ্রেণীতে পড়তাম। ওয়ান এ উইকলি বাজার ডে, এটা ছিল সাপ্তাহিক বাজারের দিন। পিপুল ওয়ার কামিং ব্যাক, মানুষজন ফিরিতেছিল, উইথ দেয়ার শপিং ব্যাগস, তাদের বাজারের ব্যাগ নিয়ে, অ্যান্ড এবং বাস্কেট ঝুড়ি নিয়ে, ইন হ্যান্ডস হাতে, অন সোলজার্স কাঁধে, অ্যান্ড হেডস এবং মাথায় করে। তাহলে মানুষজন ফিরিতেছিল তাদের বাজারের ব্যাগ নিয়ে, বাস্কেট নিয়ে, হাতে এবং কাঁধে ও মাথায় করে। যাই হোক তোমরা বলবা যে রেড কালারের যে সেন্টেন্সগুলো আছে এগুলা কোনটেন্স। দে হ্যাড টু ক্রস দ্য রিভার, তাদেরকে নদী পার হতে হয়েছিল। ইট ওয়াজ নট এ বিগ রিভার, এটা কোনো বড় নদী ছিল না। দেয়ার ওয়াজ এ ফেরি বোট প্লেইং অন দ্য রিভার, দেয়ার ওয়াজ এ ফেরি বোট, একটা ফেরি বোট প্লেইং অন দ্য রিভার, এই নদীতে চলাচল করতে। দেখো প্লেইং মানে খেলা করা, কিন্তু এইখানে প্লেইং মানে চলাচল করা। স্থান কাল পাত্রভেদে অর্থ চেঞ্জ হয়ে যায়, সেন্টেন্সের সেন্স বুঝে অর্থ দিতে হয়। দ্য বোট কুড ক্রস, আর বোটটি পার হতে পারত, ইট ইন 8 to 10 মিনিটস, 8 থেকে 10 মিনিটের মধ্যেই নদীটি পার হতে পারত। ইট ওয়াজ জাস্ট আফটার সানসেট, সূর্য অস্তের পরপরই। দ্য ওয়েদার ওয়াজ গেটিং ব্যাড, আবহাওয়া খারাপ হতে শুরু করলো। দ্য ওয়াইন স্টার্টেড ব্লোয়িং ফ্রম নর্থ ওয়েস্ট, আর বাতাস বইতে শুরু করেছিল উত্তর পশ্চিম দিক থেকে। ব্ল্যাক ক্লাউডস কালো মেঘ, ওয়ার মুভিং ফাস্ট দ্রুত গতিতে চলিতেছিল, ইন দ্য স্কাই আকাশে। এভরিবডি ওয়াজ ট্রাইং টু গেট ইনটু দ্য বোট, প্রত্যেকেই চেষ্টা করিতেছিল বোটে উঠা বা নৌকাতে উঠতে। নো মোর নো মোর, আর না আর না, প্লিজ ওয়েট, অনুগ্রহ করে অপেক্ষা করুন। শাউটেড দ্য বোটম্যান, বোটম্যান চিৎকার করে বলল। বাট নোবডি, কিন্তু কেউই লিসেন টু হিম, তার কথা শুনলেন না।
হোয়াট হ্যাপেন দেন, তারপরে কি হলো? জামিল ইন্টারোগেটিভ সেন্টেন্স, আস্কড রুমি জিজ্ঞাসা করলো। উইথ টু মেনি পিপুল অন বোর্ড, এই কাঠের নৌকার বোর্ডে অনেক বেশি যাত্রী নিয়ে, দ্য বোট স্নেক ইন দ্য মিডল অফ দ্য রিভার, বোটটি ডুবে গেল মধ্যি নদীতে, রিপ্লাইড জামিল উত্তর দিল। ওহ নো, ওহ না। হোয়াট হ্যাপেন দেন, তারপরে কি ঘটেছিল? আস্কড দ্য টিচার, শিক্ষক জিজ্ঞাসা করলো। থ্যাংক গড, আল্লাহকে ধন্যবাদ। দেয়ার ওয়ার নো ক্যাজুয়ালিটিস, কোনো হতাহতের ঘটনা ঘটেনি। অল দ্য প্যাসেঞ্জার সোয়াম টু দ্য আদার সাইড, সমস্ত প্যাসেঞ্জার অন্য সাইডে উঠেছিল সাঁতার দিয়ে। বাট কিন্তু সাম অফ দেম, তাদের মধ্যে অনেকেই, লস্ট হারালো, দ্য স্টাফ মালামাল, দে ওয়ার ক্রিং, যা তারা বহন করেছিল, সাচ অ্যাজ যেমন, ওয়েল তেল, সল্ট লবণ, অ্যান্ড মিল্ক এবং দুধ। সেইড জামিল উত্তর দিল। ওয়ার ইউ অন দ্য বোট, তুমি কি বোর্ডে ছিলে? আস্কড দ্য টিচার জিজ্ঞাসা করলো। নো টিচার, না শিক্ষক, আমি ছিলাম না। সিইং দ্য বোট ওভারক্রাউডেড, যেহেতু বোটটা জনতার ভিড় ছিল, বোটে অনেক বেশি জনগণ ছিল বা বোটটি জনবহুল ছিল। আই ওয়েটেড, আমি অপেক্ষা করলাম। ফর দ্য নেক্সট ট্রিপ, পরবর্তী যাত্রার জন্য। রিপ্লাইড জামিল উত্তর দিল। ইউ ডিড দ্য রাইট থিং, তুমি ঠিক কাজটাই করেছো জামিল শিক্ষক বলল। যাই হোক, এই সেন্টেন্সগুলা তোমাদেরকে অ্যান্সার দিতে বলছিলাম, যে তোমরা এই রেড কালার সেন্টেন্সগুলা কোন সেন্টেন্স বলবা। দেখা যাক তোমরা কারা কারা উত্তর দিছো। এখন কথা হচ্ছে যে এখানে আমরা যা শিখলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা অন্য কোনো ক্লাস নিয়ে আসবো, আশা করি। আর তোমরা যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবা ইনশাল্লাহ। সেই কামনায় খোদা হাফেজ, বিদায়।